পাকা পেঁপে খায়। পাখি টেম পাখি কিন্তু বাসায় মানে ডাইনিং টেবিলে একসাথে সবার সাথে বসে। তাই ওর জন্য কি সিট আছে? পাখি পাকা পেঁপে খায়। পাখিরা দেখা যাচ্ছে আপনারা পছন্দ করছে। আমাকে সব কুকুর রাস্তায় যত কুকুর আছে সব আমার পোষা লাভ বিলাই দিয়ে আসুক গার ভিতরে দইরা তারে কিলাই। ওরা বুঝে যে কে আদর করে। একদম বাচ্চা। এগুলো টেম হয়, ম্যাক্সিমাম টেম হয় এগুলোরে আপনার। দুপুরে উঠছো বাচ্চার রুমে ফ্লোরের কাছে আমার সাথে শুয়ে থাকে। শোনো আরো কয়েকটা বিড়াল নিয়ে